কোথায় যাচ্ছে? কচু। হ্যাঁ হ্যাঁ, এটা তো মান কচু দেখা যাচ্ছে। কি করবে এটা দিয়ে? তুমি এখানে আসলে যে যারা আমাকে নিয়ে বাজে কমেন্ট করে তাদেরকে মান কচু লাগিয়ে দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা শরীরে ভালো করে লাগাই দিও। মানে একবার লাগলে আর ঘষে উঠাইতে পারবেন না, চুলকানি খেতে খেতে চড়ে যাবে রে মা। এতে তো আর রক্ষা নেই। হ্যাঁ দোস্ত, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো বন্ধুরা, আমি আজকে ফেসবুকে কিছু ভিডিও দেখছিলাম, তো হঠাৎ দেখি বাংলাদেশি টিকটকার গার্ল সাদিয়া সাতির কিছু ভিডিও। তো ভাবলাম আজকে একে নিয়ে খেলা যাক। তো আমি ভিডিওটা শুরু করছি। খেলা হবে, খেলা হবে। আম্মু এগুলো কি? এটা বেগুন মামুনি। আল্লাহ, দিদি মনে হয় বেগুন চেনে না। বেগুন গোল গোল ছোট ছোট বেগুন কে? এটা তো মজা, অনেক স্বাদ এটা রে মামুনি। গোল গোল ছোট ছোট। হ্যাঁ দেখো, আহ, কি দিদি, ওটা গোল গোল বেগুন, ওটা তুমি যেটা ভাবছো ওটা নয় কিন্তু। আহ, কি মজার বেগুন ছোট এটা। বেগুন আমার পছন্দ না। না না, আল্লাহ, খাবো না আমি বেগুন। এটা তো গুঁড়া মাছ দিয়ে অনেক মজা মামুনি। বেগুন খাবো না। করে না। দিদির তো আবার ছোট বেগুন পছন্দ না, দিদির তো বড় বেগুন চাই। ও, দিদি তো বড় বেগুন দিয়ে খেলা করে, তাই তো ছোট ছোট বেগুন চিনতে পারছে না। কচু। হ্যাঁ হ্যাঁ, এটা তো মান কচু দেখা যাচ্ছে। কি করবে এটা দিয়ে? তুমি এখানে হ্যাঁ মামুনি, ওটা মান কচু, ওটা খাওয়ার জন্য হয়। ওটা দিয়ে তুমি খেলা করতে পারবে না, তো ওটা নিও না। ওটা দিয়ে খেলা করলে কিন্তু তুমি পিছন চুলকেও তাল পাবে না। এই এটা করলা না? এটা একটা করলা। না না, ওটা তো বাস। খাবে নাকি তুমি বলো? হ্যাঁ, করলা দেখি কেমন। ও মাই গড, অনেক সুন্দর করলা। তো এটা তো নিয়ে যাবো নিয়ে। এটা তো কাটা কাট। হ্যাঁ, ওটাকে তো মেকআপ করে রাখা হয়েছে না, তার জন্যই সুন্দর লাগছে, তাই না? এটা তো নিয়ে যাবো নিয়ে। এটা তো কাটা কাটা। না না না, এটা ভালো তো, এটা বড় আছে, গোল না তো। এটা তো কত অপছন্দ করার কিছু নেই। না, এটা খেলে গলাতে আটকাবে। না না না, এটা মজা। এটা অনেক তিতা। তোমাকে দিতে ভালো লাগে না? না, কেন মা? আমার তো সবকিছু সমান সমান বড় ভালো লাগে। না, আমি এটা নিব না আজকে। না, করলা নিয়ে যাবো আমি। ঠিক আছে, কিন্তু এমনিতে তো সবার মুখে মিঠা নেই, করলা খেলে দিতে হবে। সমস্যা নেই, করলা খাবার কে? ডায়াবেটিস আলা রোগীদের জন্য ঠিক আছে। আর যাদের দিদি তো আবার ওটা নিবে না, দিদির তো সমান সমান বড় বড় পছন্দ। ছুরি নিয়ে এসেছো কেন মামুনি? ধুন্দুল কাটার জন্য। তাই ওই যে নাকি? একদিন ধুন্দুল নিয়ে গেলাম না? এটা না, ওটা কাটতে আচ্ছা, হবে। বড়টা একদিন ধুন্দুল বড়টা, নিয়ে গেলাম হ্যাঁ, না, হ্যাঁ, খেয়ে দেখি, অনেক দেখি। মজা পেয়েছি, ভালো অনেক দেখি। ভালো লাগছে। হ্যাঁ, হ্যাঁ, তার হ্যাঁ। জন্য কাটতে আসছি। ও আচ্ছা আচ্ছা, আমাদের অনেক পছন্দ ওই ধুন্দুল। ভালো করে কাটতে হয় মামুনি, কাটো, গাছ ছিঁড়ে ফেলো না। তাকাও এদিকে, তাকাও। ধুন্দুল কেটেছি। সারার আমার অনেক পছন্দ ধুন্দুল, এর জন্য আমার আসা হয়েছে খেতে। এখন আমি কোনো খারাপ কথা বলবো না, তোমরাই শোনো। দুন্ডুলটিকে হাতে নিয়েছে আর কি অশ্লীল আওয়াজ বার করছে মুখ দিয়ে, শোনো ভালো করে। ফেলো না, তাকাও এদিকে, তাকাও। टपा मालूम ना। এই মিষ্টি কুমড়া লাগবে। এই মিষ্টি কত, মিষ্টি কত লাগবে মা বোন ভাইরা? মিষ্টি কত? দেখো, খুলে গেছে। এই আমাকে দিয়েছে, আমাকে দিয়ে এক করে রাখলি, আর ভেঙে গেল তো। মিষ্টি কত খাই। कौन है ये लोग, कहाँ से आते हैं ये? চা বানাচ্ছি। হাতে এটা কি তোমার? এটা হলো শসা। শশা খাচ্ছ? তো বড় শশা কেন? বড় শসা খেলে শসা স্কুলের জন্য অনেক ভালো। তোমার তো আবার বড় জিনিস ভালো লাগে খেতে না? হ্যাঁ, ধুন্দুল থেকে মজা শসা। শসা স্কুলের জন্য ভালো, Very nice, শরীরের জন্য শসা। ভালো। মামুনি, মনে রেখো, শশা কিন্তু খাওয়ার জন্যই হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না যেন। ধন্যবাদ।